গরু গাড়ি ভাড়াটা দিয়ে দিলে বিকাশে আমরা গরু পৌঁছা দিই, ক্যাশ নিয়ে আসবো, অসুবিধা নেই আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা, সম্পর্ক ভালো থাকলে অনেক কিছুই হয় আর কি মানুষের মাধ্যমে। আর তা তো অবশ্যই সম্পর্কটাই মেন আর কি, যাতে আমরা এমনিও মেলা গরু এরকম দিই আর কি, ক্যাশ মানে বহুত গরু দিই, হয়তো অনেকে জানে না। অর্থাৎ সম্পর্ক ভালো আছে পাঠাতেন প্রবাসীদের জন্য, খালি এই সুযোগ সুবিধাটা প্রবাসীর জন্য। তারা অত্যন্ত পরিশ্রম বিদেশে করে, হয়তো বাড়িতে মা বাবা আছে, বৃদ্ধ বাবা আসতে পারে না, কি তার ওয়াইফ আছে, তার সমস্যা আছে নানান দিকে, হয়তো এই কারণে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি, যে গাড়ি ভাড়া দিয়ে দিলে আমরা ওনার বাড়িতে গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবো, অসুবিধা নেই আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে, অনেকদিন পরে আসলাম কাকা। হ্যাঁ, অনেক দিনই, মাস তিনেক তো আমার কোনো অ্যাড নেই। হ্যাঁ, অনেক দিন কোনো অ্যাড নাই। তো ব্যবসা বাণিজ্যটা কি বন্ধ ছিল না চলতেছিল? চলতেছিল, ষাঁড় গরুর কিছু চলতেছিল, তো চলতেছিল। আচ্ছা, তো বর্তমানে কি গরু নিয়ে আসছেন? এখন কিছু বকনা আছে ভালো, কিছু বকনা। হ্যাঁ, ফ্রিজিয়ান বকনা। আচ্ছা, আর বর্তমানে তো ধান টান নিয়েও একটু ব্যস্ত আছেন। খুব ব্যস্ত, ধান টানলে আমার এই টাইমে, আমি তো একটু কৃষক মানুষ, আমার খুব বেকার দেখা যায় এই টাইমটা। পিছনে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ধান, প্রচুর পরিমাণে, আরো আসবে তো 10 গাড়ি আসছে, আরো আসবে। আচ্ছা, তো আজকে বকনগুলো দেখাবেন? আজকে বকনগুলো দেখাবো। আচ্ছা, তো ঠিকানাটা? একটা ফ্রিজিয়ান ছোট ষাঁড় দেখাবো। ঠিকানাটা যদি একটু বলে দিতেন। আপনার ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার মোড়ের পুরে আমার ফার্ম, আমার বাসা। আচ্ছা, তো যে গরুগুলো আছে, তো চলুন গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই। অবশ্যই দর্শকদের দেখান। সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটা বকন নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন। গলা কত চিকন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। গলার দিকে চিকন, তলা ভালো, পাও সাদা, সব দিকে ভালো। বয়সটা কেমন এটার? বয়সটা এটা 8 থেকে 9 মাস। এটা 8 থেকে 9 মাস। ছোট্ট মাথা, কানগুলো ছোট, বড় পাতার মতো, মাশাআল্লাহ। আর গলা কত চিকন, রসুনের সুসার মতো চামচি পাতলা। জাতমানটা খুবই ভালো, খুবই ভালো, খুবই উন্নত মানের বাচ্চা। দুধের উলান পালানো তো মাশাআল্লাহ ভালো আসছে। এটা সব দিকে ভালো। দর্শক, খুবই সুন্দর একটা বাচ্চা। বয়সটা 8 থেকে 9 মাসের ভিতর যাবে, 8+ ছাড়ি যাবে, 8+ ছেড়ে যাবে। মাজাটা অনেক ভারী, লেজটা অনেক খাটো, সোজা, একবারে স্টেজ সোজা, মাশাআল্লাহ। এই বাচ্চাটা যদি কাকা কেউ নিতে চায়, দামটা কেমন? দাম খুব সস্তা, 65,000। 65,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আলোচনা সাপেক্ষে নিতে পারে। এর জোড়া একটা আছে, এর একটু বড়, সেটা মানে 1 এবং 2 জোড়া করছে। 1 আর 2 জোড়া, এই জোড়ায় 2টা করে আমি দিয়ে দিই। আচ্ছা, তো 2 নাম্বার বাচ্চাটা দেখাই। সিরিয়ালের জোড়ার দ্বিতীয় গরুটা নিয়ে আসলেন কাকা। এটা 10+। 10 মাস প্লাস বয়স। হ্যাঁ, এটা গলা চিকন, মাথা কি মাথা করে অরিজিনাল, মানে যেটা অরিজিনাল মাথা ফ্রিজিয়ানের, ঝুটি উজু মাথা, এরকম ধরনের মাথা, সব দিকে ভালো, মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গরু, গোলাপি একদম। জাতমানটাও তো খুবই ভালো, অনেক লম্বা চড়া একটা গরু। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, খুরশুদ্ধি সাদা পায়, 4টা খুরশুদ্ধি সাদা। এই গরুটা কিন্তু অনেক লম্বা হবে। খুব লম্বা হবে, 10+ যাচ্ছে, খুব লম্বা। আর মাস 2-2.5 ভিতরে গরম আসি যাবে, 2-3 মাস গেলেই গরম এসে যাবে। এই শীতের 2 মাস পাড়ি দিলে গরম এসে যাবে আল্লাহর রহমতে। জাতমানের গরু, জাতমানের গরু, লম্বা, পাউটা মোটা, সব দিকে নিচে এখনই হচ্ছে দুধের শির হয়েছে। উলান পালানো তো ভালো আসছে, উলান পালানো অত্যন্ত ভালো। 1 এবং 2, 1 নাম্বারটার তো দাম বললেনই, জোড়াটার দাম কেমন রাখছেন? জোড়াটার দাম হচ্ছে 1,35,000। একটা সোজা হিসাব, সস্তা একবারে, মানে দুইটা একদম, মানে 1,35,000 টাকা ফিক্সড। ওইটা এবং 2, ওইটা 70 আর এটা 65, তাহলে 1,35,000 তো হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এটা আমরা জোড়াটা দেখলাম। তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 3 নাম্বার আমাদের সামনে আরেকটা বকন নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের? 12+।
12 প্লাস বয়স, হ্যাঁ রেডি আর কি, মাসখানেকের ভিতরে হিটে চলে আসার কথা। মাসখানেকের ভিতরে। আর মুখ গোলাপি, এর বসে আইডিয়ালের বাচ্চা, এই হচ্ছে বাচ্চা, বাচ্চা জগতের রাজা। মাশাআল্লাহ। এই ধরনের বাচ্চাগুলোই যখন গাভী হয় দাম হয়ে যায় 3 লাখ 3.5 লাখ। ঠিক না, এটা হাজারে একটা মিলে আর কি এই বাচ্চাটা। এগুলোই গাভী হলে 3 লাখ 3.5 লাখ টাকার গাভী হয়। 3 লাখ 3.5 লাখ, অনেকে বেশি আছে 3 লাখ। একটা গরু আমি 3,80,000 কয়ে আইছি, সে আমাকে দেয়নি গো, বলছে যে 4 লাখ 20 করছে, আমাদের 4.5 লাখ দাম চাই। এই ওলান পালানো তো খুব ভালো আসছে, ওলান পালান, পাও সাদা, ঠোঁট গোলাপি, গলা চিকন, গায়ে আর গায়ে চামড়া কি গ্লেস কি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই সুন্দর, আল্লাহর মধ্যে পুষার মতন গরু। এই গরু কিনলে কেউ ঠকবে না আল্লাহর রহমতে, এইটুকু আমি জোর গলায় বললাম। ব্যবসা জগতে অনেকদিন বয়স, তা আল্লাহর রহমতে আমার থেকে এই বাছুরগুলা যদি কোনো ব্যক্তি লাই ঠকবে না। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম 95,000। 3 নাম্বার বাচ্চাটার দাম 95,000 টাকা। দাম দর করি অল্প কিছু সীমিত, আমি সম্মানী ভাতা দিতে পারবো। তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। 4 আর 5 জোড়া করছেন, এই দুইটা গরু জোড়া একবার রেডি হচ্ছে, 13 ছাড়ি গেছে 13। আচ্ছা বাচ্চাগুলো দেখাই। একটা গরম আসছিল আর একটা আসেনি আর কি। আচ্ছা বাচ্চাগুলো দেখাই আমরা। হ্যাঁ হ্যাঁ দেখাই। সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন। স্যার এটা হচ্ছে আপনি 13 প্লাস ছাড়িয়ে গেছে, 14-র ভিতরে আর কি, রেডি বাচ্চা একবারে রেডি। এই গোটার একবার গরম আসছিল, একবার গরম আসছিল, আমি চুরাই গরম আমি দিই নাই গো। আচ্ছা আচ্ছা, জাতমানটা তো খুবই ভালো, অত্যন্ত এডিয়ালের বাচ্চা, অত্যন্ত তার গায়ে চামড়া রসুনের চুচার মতন, পাওটাও সব দিক দিয়ে ভালো, বাঁট ভালো, তলা ভালো, আর স্টেজ ভালো, মাজা কাক কয় সেটা দেখেন, সব দিকে একবার সৌন্দর্য, এর উপর আর গরু হয় না। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন, একবার হিটে আসছিল, আবার আসলে দিয়ে দেওয়া যাবে, প্রথমবার জন্য দেওয়া হয়নি। 4 আর 5 এই দুটো জোড়াই জোড়া দাম বলবেন? আলাদাই আমি দাম বলবো জোড়াই। তো 4 নাম্বারটার দামটা কেমন রাখছেন? 4টার দাম খুব বেশি দামাদারি করব না, গরু বেচার মতনই দাম চাবো, বেশি দামাদারি করবো না। এটার দাম নিব আমি হচ্ছে 96,000 টাকা। 96,000 টাকা। সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা, 4 নাম্বার গোটা। এটা জোড়ার 5 নাম্বার বাচ্চাটা আমরা দেখাই। 5 নাম্বার জোড়ার 5 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা। নাম্বারটা মানুষের রানী শঙ্কর কয়, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। রানী শঙ্করের ঠোঁট শুদ্ধি গোলাপি, ওর মাও আমার কাছে আছে, দুধের রেকর্ড যদি বলি তো মানুষ পাগল হয়ে যাবে। তো যাই হোক অত কথা বললাম না, আল্লাহর মধ্যে অত্যন্ত দুধের রেকর্ড ভালো, মাপও ভালো, গরু খুব বড় গরু। এটা ধরেন বড়োর জন্য এই আজকেও গরম আসতে পারে, কালকেও আসতে পারে, 1 মাস পরেও আসতে পারে, এরকম একটা আইডিয়া আছে আমাদের। আচ্ছা, এই গোটা 1,02,000 টাকা দাম। 1,02,000 টাকা। আর এই যদি 4 আর 5 কেউ নাই, দুইটা একসাথে নিলে, দুইটা একসাথে দিলে হচ্ছে 1,95,000 দাম পড়বে। 4 এবং 5, 4 আর 5 একসাথে নিলে 1,95,000 দাম পড়বে। অথচ 5-এর গরু বিশাল গরু, বড় গরু, ওর 5 পাও নাম্বার খাটির মতো, পাও মুখ গোলাপি, রানী শঙ্কর, আর অত্যন্ত পালান, গলা পালান, সব দিক দিয়ে বাঁট গাঁট সব ভালো, 4টা বাঁট। আচ্ছা, জীবী শুদ্ধ সম্পন্ন সাদা একবারে। কাকা যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগটা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, হাটের পূর্ব সাইডে কামালের মোড়, মানে আমার নামের পুরেই মোড়, আমার নাম কামাল, ডেলি ফার্মের সত্য অধিকারী, আমার নামের পুরে মোড়ের সাথে আমার বাসা, আমার ফার্ম। আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে, একবার দেখে শুনে বুঝে নেবে। আচ্ছা আচ্ছা, কি ধরনের সুযোগ সুবিধাগুলো রাখতেছেন? সুযোগ সুবিধা তো এখন মানুষ অনেকে, আমরাও তো সুযোগ সুবিধা অনেকে মানুষের দিতে, প্রবাসী ভাইদের জন্য একটা সুযোগ আছে যে তাদের ক্যাশ অন ডেলিভারি দেবো, তার গাড়ি ভাড়াটা আমাদের দিতে হবে। গাড়ি ভাড়াটা দিলে আমরা ক্যাশ অন দিয়ে দেবো, অসুবিধে নাই। ভালো যাদের প্রবাসী ভালো লোকজন আছে, ছেলে পেলে, এদের আমরা গরু দিচ্ছি, এরা আমাদের থেকে অনেক গরু কিনছে আর কি। ক্যাশ অন দিয়ে দেবো, অসুবিধা নেই আল্লাহর রহমতে। মানে গাড়ি ভাড়াটা দিলে আমরা পৌঁছাতে টাকা নিয়ে আসবো আর কি। আচ্ছা আচ্ছা, সুন্দর সুযোগ সুবিধা দিচ্ছে। হ্যাঁ, ওই প্রবাসীদের জন্য এটা মূলত প্রবাসীদের জন্য। ওনারা হচ্ছে চাকরি করে, একজন একটা ছেলে, বাসায় কেউ নাই, তার ওয়াইফ আছে কি বুড়ি মা বাপ আছে, তাদের জন্য আমরা একটা সুবিধা করে দিচ্ছি যে এইটা হচ্ছে তাদের হচ্ছে আসার লোক নাই, এই কারণে টাকা পয়সার একটু ঝামেলা হতে পারে, মানুষ হয়তো অনেকে ভীতু ভয় করে, এই ভয়ের কারণ থাকবে না। আল্লাহর রহমতে আমরা ওখানে গরু গাড়ি ভাড়াটা দিয়ে দিলে বিকাশে আমরা গরু পৌঁছা দিই, ক্যাশ নিয়ে আসবো, অসুবিধা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, সম্পর্ক ভালো থাকলে অনেক কিছুই হয় আর কি মানুষের মাধ্যমে। আর তা তো অবশ্যই, সম্পর্কটাই মেন আর কি। যাতে আমরা এমনিও মেলা গরু এরকম দিই আর কি, ক্যাশ মানে বহুত গরু দিই, হয়তো অনেকে জানে না। অর্থাৎ সম্পর্ক ভালো আছে পাঠাতেন প্রবাসীদের জন্য, খালি এই সুযোগ সুবিধাটা প্রবাসীর জন্য। তারা অত্যন্ত পরিশ্রম বিদেশে করে, হয়তো বাড়িতে মা বাবা আছে, বৃদ্ধ বাবা আসতে পারে না, কি তার ওয়াইফ আছে, তার সমস্যা আছে নানান দিকে, হয়তো এই কারণে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি, যে গাড়ি ভাড়া দিয়ে দিলে আমরা ওনার বাড়িতে গরু পোষাতে টাকা নিয়ে আসবো, অসুবিধা নেই আল্লাহর রহমতে। আচ্ছা, তো গরু অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আপনাকেও ভালো থাকবেন। প্রবাসী ভাইদের জন্য আর দেশের সবাই আর কি দর্শক ভাইদের জন্য আমার সালাম রইল।